এই ছেলেটি কাদার ভিতরে কিছু একটা পায় এবং সেটি পেয়ে কান্না করতে থাকে। এরপর ছেলেটি সেটি ওঠায় কান্না করতে করতে বাড়িতে নিয়ে আসতে থাকে। তখন এই মেয়েটি সেটি দেখতে পেয়ে বলে, এটাতে খুবই ময়লা লেগে আছে, ফেলে দাও। মেয়েটি ছেলেটির হাত থেকে সেটি ফেলে দিয়ে পা দিয়ে চেপে সেখান থেকে চলে যায়। এরপর ছেলেটি আবারও কান্না করতে করতে সেটি ওঠায় নিয়ে বাড়িতে যেতে থাকে। কিছু সময় পর ছেলেটি ভেবে নেয় এটি যে পানি দিয়ে পরিষ্কার করে ফেলবে। এরপর ছেলেটি সেটি পানিতে নিয়ে যায় এবং সেটি পানি দিয়ে পরিষ্কার করতে থাকে। এরপর ছেলেটি পানি দিয়ে পরিষ্কার করার পর দেখতে পায় এটি একটি কুকুরের বাচ্চা ছিল। ছেলেটি তার কুকুরের বাচ্চাটিকে ফিরে পেয়ে আনন্দে হাসতে থাকে। বন্ধুরা, এই ছেলেটির জন্য ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে যাও তোমাদের বাড়িতে কুকুর আছে নাকি।